সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়াশোনা এবং ওয়ার্ডে কাজ করার সময় কাজে লাগে এরকম একটা অ্যাপ সম্পর্কে জানব। তো অ্যাপটার নাম হচ্ছে লিটম্যান। অ্যান্ড্রয়েড এবং আইওএস এই দুই অপারেটিং সিস্টেমেই প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে আমরা এই অ্যাপটা পাবো। তো প্লে স্টোরে যেয়ে আমরা হচ্ছে লিটম্যান লিখে সার্চ দিব। সার্চ দিলে এই যে একটা অ্যাপ নাম হচ্ছে 3M লিটম্যান লার্নিং ইনস্টিটিউট, এই অ্যাপটা আমরা ইনস্টল করব। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমরা এই অ্যাপটা ওপেন করব। প্রথমে এই যে নেক্সট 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 দিয়ে যাব, পারমিশন চাবে, আমরা পারমিশনটা অ্যালাউ করব। আচ্ছা, এবার এখানে কয়েকটা জিনিস দেখাবে যে আইড লাইক এ 30-day ফ্রি ট্রায়াল, আই ওন এ 3M লিটম্যান এবং আইড লাইক টু পারচেজ অ্যাক্সেস। তো আমাদের যাদের লিটম্যান স্টেথোস্কোপ আছে আমরা দেখতে পাবো যে আমাদের চেস্ট পিসের গায়ে একটা কোড দেওয়া আছে। তো এখানে ক্লিক করে এই কোডটা দিয়ে আমরা হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করে আমরা একটা অ্যাকাউন্ট খুলে নিব এবং এই অ্যাকাউন্ট খোলার পরে আমরা হচ্ছে আমাদের এই অ্যাপটা ভালোভাবে ইউজ করতে পারবো। তো আমার অ্যাকাউন্টটা আগেই খোলা আছে, আমি সাইন ইন করে দেখাচ্ছি। এবার চলেন দেখে নেই এই অ্যাপের মধ্যে কি আছে। আচ্ছা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে মাই প্রোগ্রেস, লার্ন, টেস্ট, সাউন্ডস, মাই স্টেথোস্কোপ, এই কয়েকটা সেগমেন্ট আছে। মাই প্রোগ্রেস গেলে দেখতে পারবো যে এই অ্যাপটা ব্যবহার করে আমি কতটুকু শিখতে পেরেছি। তারপরেই আমরা চলে যাব হচ্ছে লার্নে যে এখানে তিনটা সেগমেন্ট আছে, লার্ন দ্য বেসিক্স অফ অসকালটেশন, আন্ডারস্ট্যান্ডিং দ্য হার্ট অ্যান্ড লাং সাউন্ডস, গাইডেড পেশেন্ট অ্যাসেসমেন্টস। তো এখানে প্রথমে আমি চলে যাই লার্ন দ্য বেসিক্স অফ অসকালটেশনে। এখানে যে আমি আস্তে আস্তে সবগুলো সম্পর্কে জানতে পারবো। আমি আগে এগুলো দেখেছি তাই এখানে টিকমার্ক এসেছে যে ইন্ট্রোডাকশন টু অসকালটেশন, কীভাবে অসকাল করতে হয়, ঠিক আছে, অ্যানাটমি অফ এ স্টেথোস্কোপ, একটা স্টেথোস্কোপের পার্ট কী কী, হ্যাঁ, কার্ডিয়াক অসকালটেশন, এটা কার্ডিয়াক অসকালটেশন করে কীভাবে, হ্যাঁ, এবং পালমোনারি অসকালটেশন কীভাবে করে। এরপরে আছে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং দ্য হার্ট অ্যান্ড লাং সাউন্ডস। এটার মধ্যে যে এই যে দুইটা সেগমেন্ট আছে, হার্ট সাউন্ড আর হচ্ছে এখানে লাং সাউন্ডস। এখানে শুরু থেকে প্রত্যেকটা আমরা এখানে দেখে দেখে যেতে পারবো। এখানে ডিটেলস আছে, এরকম করে এখানে সব কিছু আছে। আমাদের হার্টে এবং লাংসে যত ধরনের সাউন্ড হয়, ঠিক আছে, যত ধরনের মারমার হয় বা যত ধরনের অ্যাডেড সাউন্ড হয় সবগুলো এখানে ডিটেলসে আছে, আমরা সবগুলো সম্পর্কে জানতে পারবো। ইভেন এখানে কিছু কিছু জায়গাতে কিছু থিওরিও আছে, এখানে কিছু থিওরিও লেখা আছে। এখানে আমরা যদি প্লে করি তাহলে হচ্ছে ইয়ারফোন দিয়ে যদি প্লে করি তাহলে আমি মারমারটা শুনতে পাবো বা সাউন্ডটা শুনতে পাবো। এবং চাইলে আমরা এখানে সাউন্ড ওয়েভও দেখতে পারবো, যদিও ওইটা দেখে আমরা কিছু বুঝি না, যাই হোক। তারপরের ব্যাপার হচ্ছে গাইডেড পেশেন্ট অ্যাসেসমেন্ট। এখানে হার্ট পেশেন্ট এবং লাং পেশেন্টসদের কিছু হিস্ট্রি দেওয়া থাকবে। হিস্ট্রি দেখে আপনাকে শুনে, সাউন্ড শুনে এখানে ডায়াগনোসিস করতে হবে। তো এগুলো প্র্যাকটিস করে আমরা আমাদের এফিসিয়েন্সি বাড়াতে পারি। লার্নের পরে আমরা টেস্টে না যেয়ে সাউন্ডে চলে যাব। সাউন্ডে সব ধরনের হার্ট এবং লাং সাউন্ডসগুলো আলাদা করে দেওয়া আছে। এখানে ইয়ারফোন ব্যবহার করে আমরা সহজেই এই সাউন্ডগুলো শিখতে পারবো। এবং সবচেয়ে সুন্দর যে ব্যাপারটা, এখানে কিছু কিছু সাউন্ডের বেলায় জোন ভেদে দেওয়া আছে। যেমন এখানে দেওয়া আছে যে একটা লাউড প্যানসিস্টোলিক মারমার যদি ভিএসডির কারণে হয় সেটা বিভিন্ন এরিয়াতে শুনতে কেমন হবে। এবং এভাবে করে আমরা লাং সাউন্ডগুলো এরকমভাবে শুনতে পারবো যে ফাইন ইন্সপিরেটরি ক্রিপিটেশনস, হ্যাঁ, বেইজে কেমন হয়, মিড জোনে কেমন হয়, এভাবে। তো এগুলো যখন আপনি শুনে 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 যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি নিজেকে অ্যাসেস করার জন্য চলে যাবেন এই টেস্ট পার্টে যেয়ে আপনি নিজের এফিসিয়েন্সি চেক করতে পারবেন যে আপনি কতটুকু শিখতে পারলেন। হ্যাঁ, টেস্ট দিয়ে এখানে হিস্ট্রি থাকবে এবং অসকালটেশন আপনি সাউন্ড প্লে করে শুনতে পারবেন কোনটা কোন সাউন্ড। এবং এখানে আপনি সাউন্ড শোনার পরে এখানে আপনাকে অপশান দিবে যে আপনি কি শুনতে পেয়েছেন। এভাবে দেখে আপনি নিজেকে অ্যাসেস করতে পারবেন।